আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসলাম আমার আরেকটি পিসি বিল্ড গাইড নিয়ে। তো আজকে বিল্ডটি থাকবে অফিস ওয়ার্কের জন্য ইন্টেল বিল্ড, যার প্রাইস রেঞ্জ হচ্ছে 20,000 টাকা। তো 20,000 টাকার মধ্যে এমন একটি পিসি বিল্ড হবে যেটা দিয়ে আপনি কাজ করবেন শুধুমাত্র অফিস ওয়ার্কগুলো, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এইসব কাজগুলো আপনি এই পিসি দিয়ে খুব ভালোভাবে করতে পারবেন। আমি যে পিসি বিল্ড করব, তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে আসছি স্টারটেকে। তার মানে এই নয় আপনারা স্টারটেক থেকে পিসি বিল করবেন, আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো দোকান থেকে পিসি বিল করতে পারেন, কোনো সমস্যা নেই, ইটস আপ টু ইউ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আসি সিপিইউতে। তো সিপিইউ হিসেবে আমি ইউজ করেছি ইন্টেল পেন্টিয়াম গোল্ড G5420 8 জেন প্রসেসর। তো এই প্রসেসরের ডিটেলসে যাই। তো এই প্রসেসরটি হচ্ছে 2 কোর 4 থ্রেডের প্রসেসর, যার বেস ক্লক হচ্ছে 3.8 GHz। খুব ভালোভাবে কাজ করতে পারবেন। 4 MB স্মার্ট ক্যাশ মেমোরির একটি প্রসেসর। টিডিপি হচ্ছে 54 ওয়াট। আর ম্যাক্সিমাম র্যাম নিতে পারবেন 64 GB, 2400 বাস পর্যন্ত। ডুয়েল চ্যানেলের র্যাম সাপোর্ট করবে। আর এটার ইনবিল্ট গ্রাফিক্স দেওয়া আছে, তো এটাতে পিসি রান করানোর জন্য আপনার কোনো আলাদা গ্রাফিক্স কার্ড লাগবে না। তো চলুন আমরা এটা অ্যাড করি। আর অফিস ওয়ার্কের জন্য আমি মনে করি এই প্রসেসরটা নেওয়াটাই বেটার। আর হ্যাঁ, ঠিক আছে, আপনি যেহেতু ডুয়াল কোরের প্রসেসর নিতেছেন, 2 কোরের প্রসেসর নিতেছেন, আগের প্রসেসরগুলো নিতে পারেন। কিন্তু আগের প্রসেসরগুলো আপনি যদি বিল করেন তাহলে ওই স্পেসিফিকেশনই থেকে যাবে, আপনি ভবিষ্যতে আপডেট করতে পারবেন না। তো এই প্রসেসরটি নিলে এই প্রসেসরটির জন্য যে মাদারবোর্ডটি আপনি ইউজ করবেন, সেই প্রসেসরটিতে আপনি অন্যান্য কোর প্রসেসরগুলো যেগুলো আছে, যেমন ইন্টেল কোর i3, কোর i5, এই প্রসেসরগুলো আপনি ভবিষ্যতে আপগ্রেড করতে পারবেন চাইলে। তো চলুন আমরা এটা অ্যাড করি। অ্যাড। আচ্ছা, এরপরে মাদারবোর্ড হিসেবে আমি চুজ করেছি এখানে এইটা গিগাবাইটের 310 H2H। প্রাইস হচ্ছে 6,700 টাকা। তো এটাতে 8 জেনের প্রসেসরও সাপোর্ট করবে। এটাতে ম্যাক্স মেমোরি, ম্যাক্স র্যাম নিতে পারবেন আপনি 32 GB। এটাতে একটি M.2 স্লট আছে। ভবিষ্যতে আপনি যদি M.2 SSD লাগাইতে চান তাহলে আপনি এটাতে NVMe লাগাইতে পারবেন। তো চলুন এটা আমরা অ্যাড করি। অ্যাড। এরপরে আসবো র্যাম হিসেবে আমি চুজ করেছি কর্সার ভেনজেন্স LPX 4 GB। অফিস বিল্ডের জন্য 4 GBর উপরে যাওয়ার দরকার নেই, 4 GB এনাফ, স্মুথলি আপনি কাজ করতে পারবেন। তো আমরা এটা অ্যাড করছি। আচ্ছা, এরপরে আসবো স্টোরেজ হিসেবে আমি একটি SSD দিব, স্যামসাং এর SSD। তো আমরা এখানে সার্চ দিই। তো SSD হিসেবে আমি চুজ করেছি এইটা, স্যামসাং H60 EVO 250 GB, 2.5 ইঞ্চ SATA 3 SSD। স্যামসাং SSD ইউজ করলে হবে কি, আপনি ম্যাক্সিমাম স্পিডটা পাবেন। আর স্যামসাং এর রেপুটেশন খুব ভালো, বেস্ট অফ দ্য ওয়ার্ল্ড এখন। তো আপনি এই SSD নেবেন। তো চলেন আমরা এটা অ্যাড করি। তো এইখানে প্রসেসর গেল, মাদারবোর্ড গেল, র্যাম গেল, স্টোরেজ গেল। স্টোরেজ হিসেবে আপনি আপনার ইচ্ছা মতো, আপনি যদি 1 TB হার্ড ডিস্ক নিতে চান এটার সাথে নিতে পারেন, অথবা আপনি যদি 128 GB SSD নিয়ে এর সাথে 1 TB হার্ড ডিস্ক ইউজ করেন সেটাও চলবে। তো এইটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি স্মুথলি কাজ করবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আচ্ছা, গ্রাফিক্স কার্ড তো প্রয়োজন নেই, এটাতে যে প্রসেসর সিলেক্ট করছি এটাতে ইনবিল্ট গ্রাফিক্স দেওয়া আছে, তো গ্রাফিক্স কার্ড প্রয়োজন নেই। তো আসেন এরপরে পাওয়ার সাপ্লাই আমি কেসিংয়ের সাথে নেব, তেমন একটি কেসিং নেব যেটির সাথে পাওয়ার সাপ্লাই আপনি ফ্রি পাবেন। তো এখানে আমি সিলেক্ট করেছি ম্যাক্সমিনের 5902 ব্লু ATX কেসিং। তো এই কেসিংটির সাথে আপনার পাওয়ার সাপ্লাই ইনক্লুড করা আছে ATX কেসিং। তো এটাতে আপনি মাইক্রো ATX কেসিংও লাগাতে পারবেন, ATX কেসিং লাগাতে পারবেন। তো চলেন আমরা এটা অ্যাড করি। অ্যাড। প্রসেসর হইল, মাদারবোর্ড হইল, র্যাম হইল, SSD হইল,
পিএসইউ প্লাস কেসিং দুইটা একসাথে হইলো। এরপরে আসি প্রাইসে। তো এটার প্রাইস হচ্ছে 20,899 টাকা। তো আমি যে প্রাইস রেঞ্জ বলেছি সেই প্রাইস রেঞ্জেই পিসিটা বিল্ড হয়ে গেল। এই পিসিতে আপনি অফিস ওয়ার্কের জন্য খুব পারফেক্টলি করতে পারবেন, যে কোনো কাজই করতে পারবেন অফিসে, এবং খুব ভালোভাবে করতে পারবেন। তো এই ছিল আজকের বিল্ড। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন, আর বেল আইকনটি দিবেন যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।